আসসালামু আলাইকুম এক্সপার্ট সলিউশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশেষে আপনাদের মাঝে আবার চলে আসতে পারলাম, আল্লাহ নিয়ে আসলো, তো এটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো আমাদের আজকে সাবজেক্টটি কি সব দেখি, বিস্তারিত দেখে আমরা আর মূল টপিকে যাওয়ার আগে যারা নাকি আমার এই চ্যানেলটি প্রথম দেখতেছেন তারা একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। আর যারা নাকি এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল টপিকে চলে যায়। তো আমাদের কাছে আজকে একটি মনিটর আছে, সেটি হলো স্যামসাং। এটি মডেলটি দেখার চেষ্টা করি আমরা। তো এটির মডেলটি হলো P2250। এটা মূলত হলো 22 ইঞ্চি। তো এটা হলো একটা জানেন এটা অনেক আগের একটি মডেল। তো এই মডেলটিতে আসলে এই মডেলটা আসলে অনেক চলছে। তো চলুন আমরা এটা সমস্যাগুলো দেখি, আসলে সবাই দেখুন একটু বিস্তারিত ভালো করে। তো এটা আসলে খোলার পরে যা দেখলাম সেটা হলো যে এটা আগে কাজ করানো হয়েছে, পাশাপাশি এটার বর্তমান পরিস্থিতি, ইনভার্টারের কী অবস্থা। তো এটা আসলে আগের ইনভার্টারটাকে অফ করা হয়েছে, পাশাপাশি একটা এক্সটার্নাল ইনভার্টার ব্যবহার করা হয়েছে, কিন্তু এটার অবস্থা এখন খুবই শোচনীয়। তো যাই হোক, এইটা আসলে আমি যে বিষয়টাগুলো আনতে চাচ্ছি সেটা হলো যে এরপরে তো আমরা আসলে আলাদা ইনভার্টারটা লাগালে হওয়ার কথা ছিল। তো এইখানে আলাদা ইনভার্টার লাগালে হয় কি না সেটি আমরা দেখব। তো চলুন আমরা চলে যাই। তো চলুন আমরা আগে কিছু ভোল্টেজ মেপে নিই। যদি ইনভার্টারই লাগাবো তো আমরা কিছু ভোল্টেজ মাপবো। ভোল্টেজ মাপার আগে আমরা দেখবো যেটা কন্ডিশনটা, ভোল্টেজগুলো কই কী আছে। এখানে আমাদের 5 ভোল্ট থাকবে, কিন্তু এখানে ড্রপিং হচ্ছে। মানে 25 ভোল্ট আছে, কিন্তু এখানে স্ট্রং আছে, স্টিল আছে। আর এইখানে আমাদের থাকবে হলো সুইচিং, যেটা কাঠ থেকে হবে। দেখুন এখানেও ড্রপিং করতেছে। তো এটা হচ্ছে আমাদের কি বলে সুইচিং ভোল্ট, যেটা আর কি সেই ভোল্টেজটা ড্রপিং করতেছে। তো এই ভোল্টেজ যদি ড্রপিং করে তো আমরা এই ক্ষেত্রে কি বলি, এই ক্ষেত্রে বলতে যে আমাদের কাঠ খারাপ। বাট যেহেতু এখানে আরও অন্য কিছু করা হয়েছে সেহেতু আর একটু দেখে নিই। আপনারা একটা জিনিস খেয়াল করুন, হ্যাঁ, এইখানে তার আগে আর একটা জিনিস করি, এটাকে অফ করে আমি মূল কার্ডটাকে ডিসকানেক্ট করে দিই। এইবার পাওয়ারটা দিয়ে একবার দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 7.5 বা 7.4 বলে দেখা, যদি এখানে 5 বলে থাকবে লোডের কারণে, একটু লোড নাই বিধা একটু বেশি দেখাচ্ছে। তো এখানে কিন্তু এখন স্টিল আছে, বাট তারপর ড্রপিং হচ্ছে। আমি আরেকবার খেয়াল করি, না এখন কিন্তু ড্রপ হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বলে না কাঠ খারাপ। কিন্তু আমি বলবো যে এখানে কাঠ খারাপ না, এখানে কাঠ খারাপ না। কারণ আপনারা এই ইনভার্টারটা যদি আপনারা ভালো করে খেয়াল দেখুন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এখানে কাঠ খারাপ হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, তো তারপরে আমরা এখন এখানে কী করে একটা আমার সিদ্ধান্ত হচ্ছে এখানে আমি একটা পাওয়ার বোর্ড আগে লাগাই দেখব। আমার মনে হচ্ছে কাঠ ভালো। তো চলুন আমরা দেখি। তো আমরা পাওয়ার বোর্ডটা চেঞ্জ করে দেখি। এই একটি বোর্ড আছে আমার কাছে, এই বোর্ডটা আমি লাগাই দিই, আগে লাগাই দেখে নিই। আসলে অনেক দিন হলো আপনাদের সাথে কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই, কারণ তো জানেনই সারা পৃথিবীতে লকডাউন চলছে। তার মাঝে আজকে 45 দিন পরে আমাদের মার্কেট খুললো, তাও সীমিত আকারে অল্প সময়ের জন্য। তো এর মধ্যে চেষ্টা করলাম যে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলি। ভুল হয়ে গেল কি, খুলে দিলাম। তো আমরা যে ভোল্টেজটা ড্রপিং হচ্ছিল সেই ভোল্টেজটা আমরা দেখতে চাচ্ছি
যে ড্রপিংটা আছে কি না। দেখুন এখানে একেবারে স্টিল 5 ভোল্ট আছে, এখানে কোনো ড্রপিং নেই। আর পয়েন্ট এটা হয়, এটা নর্মাল যেহেতু মিটার অত উচ্চ মানের মিটার নয়, যার কারণে এটা কম বেশ করবে। আর এখানে আমাদের সুইচিং ভোল্টেজ ছিল, দেখুন এখানে 5 ভোল্ট কিন্তু কোনো স্বাভাবিক আছে। এবং এইখানে দেখুন 3 ভোল্ট 3.3 যেটা থাকে আর কি, এখানে কোনো সমস্যা নেই, ওটা হয়ে গেছে। এবং আমাদের যে স্ক্রিন লাইট সেটাও চলে আসে, হয়তো আপনারা দেখতেই পাবেন, দেখতে কি পাচ্ছেন কি না। তো এই হচ্ছে আমাদের স্ক্রিন লাইটও চলে আসে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এটাকে সব কিছু লাগিয়ে ঘুরিয়ে দেখি। তো চলুন আমরা এটাকে পাওয়ার দিয়ে সরাসরি দেখি। তো এই হচ্ছে আমাদের ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন, এই হলো আমাদের ডিসপ্লে, সম্পূর্ণই ঠিক আছে। তো আসলে আমরা এই ভিডিওতে যেটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, সেটা হলো যে এরকম পাওয়ার ড্রপিং করলেও কিন্তু আমরা সাধারণত ভিডিও কার্ডকে দায়ী করে থাকি, হ্যাঁ, এবং ভিডিও কার্ডটাও খারাপ হয়ে থাকে। কিন্তু এটা ক্ষেত্রে ভিডিও কার্ডটি খারাপ না, যদি এখানে আহামরি কোনো কাজ দেখানো হয়নি বা অনেক কিছু বিষয়ে আনা হয়নি। শুধুমাত্র এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, যেরকম ড্রপিং করলেই শুধু কার্ড যে খারাপ এমনটা নয়। শুধু এতটুকু এই ভিডিওর মূল বিষয়। আর অনেকদিন যেহেতু আপনাদের সাথে দেখা হয়নি, তো ছোট কিছু বিষয় নিয়ে আপনার কাছে চলে আসলাম। আর অনেক দিন পরে ভিডিও করার কারণে তো জানেনই, আসলে মানুষ কর্ম না করলে কর্ম ভুলে যায়। তো অনেক দিন পরে ভিডিও করার কারণে অনেক কিছু ভুল হয়েছে, তো সবাই ক্ষমা চোখের দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার সাথে থাকবেন, আপনারা দোয়া করবেন। তো আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।